এটা 3 দরজা ফ্রিজ। এটা কিন্তু আবার জালিওয়ালা ডয়ার সিস্টেম। কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিপ এলইডি লাইট। শীতকালের মধ্যে যদি গরম লাগে সুন্দর মতো থাকগুলো বের করবে, ঢুকে যাবে। এখানে কিন্তু মাছ, গরুর গোশত, মাংস, সুপার ফ্রিজার। আমার কাছে 243 এর মধ্যে মানে আমার কাছে 3টা কালার আছে, তিনটা কিন্তু মারাত্মক। লাল কালার, ব্লু কালার, ব্ল্যাক কালার। আর প্রতিটা মালের সাথে একটা সুন্দর টেকনোলজি করছে। জিনিসটা কিন্তু অটোমেটিক্যালি কাজ করবে, দুর্গন্ধটা টানে ফেলবে, সুগন্ধ ছড়াবে আপনার। আর আমাকে দেখাইতে হবে স্ক্রিনশট দিয়ে কয়বার শেয়ার করছে। শেয়ার করলে আমি 1000 টাকা ডিসকাউন্ট করে দিব। যদি টেকনিশিয়ান এনে প্রমাণিত করতে পারে আমার এই মালগুলো কাজ করা, আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব। এটাও পুরোটা কিন্তু গ্লাস, পুরোটা গ্লাস। দেখেন ভিতরে কোয়ালিটিটা সুন্দর। ডিপে কিন্তু এলইডি লাইট সিস্টেমের। 20,000 হলে বেশি হয়ে যাবে। আপনার ভিডিওর জন্য মাত্র 19,000 টাকা হলে দিয়ে দিব। এটা কিন্তু গ্লাসটা ফেটে গেছে, আমি দেখাই দিচ্ছি। মানে এটা ডিজাইন হয়ে গেছে, না বললে বুঝতে পারবেন না। শুধুমাত্র গ্লাস ফেটে যাওয়ার কারণে মালটা 15,000 টাকা দিয়ে আপনার পেয়ে যাচ্ছে। এটা 10 বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার 23,000 টাকা রাখবো, ডিসকাউন্ট করে মাত্র 22,000 টাকা। আপনি আসছেন বিদায় আমি এখানে কার্টন থেকে খুলে দেখাচ্ছি। এই দেখেন একবারে ইনটেক, ভিতরে গ্লাস সিস্টেমে, মাত্র 22,000 টাকা। জান আরো 1,000 টাকা কম, মাত্র 21,000 টাকা। দেখেন নিচে কিন্তু আপনার আদা, রসুন, পেঁয়াজ রাখতে পারবে। আনকমন একটা জিনিস। এটা হচ্ছে 2022 সালের লেটেস্ট মডেল। লাভ কম, সেল বেশি। যত সেল বেশি থাকবে কাস্টমার তত বাড়বে। নতুন মাল, প্রবলেম হওয়ার প্রশ্ন উঠে না। তারপরে যদি কোনো প্রবলেম হয় 5 বছরের মধ্যে আমি নতুন একটা কম্প্রেসার আপনাদেরকে দিয়ে দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে অকশনের বিভিন্ন ব্র্যান্ড নিউ ফ্রিজের দাম সম্পর্কে। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি, দোকানের নাম হচ্ছে মেসার্স রনি রেফ্রিজারেশন। এই দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা ভাটিয়ারি যে কোনো দোকান হতে যে কোনো পণ্য কেনার আগে অবশ্যই পণ্যের মান যাচাই বাছাই করে তারপর কিনবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে কোনোভাবে আলো জামান চ্যানেল কর্তৃপক্ষ দায় থাকবে না। সো অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। সো আজকে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন এই দোকানের ওনার রবিন ভাই। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি। সবাইকে আসসালামু আলাইকুম। আমি রনি রিফ্রিজারেশন থেকে বলতেছি, রনি রিফ্রিজারেশনের মালিক। আমি আপনাদেরকে আজকে খুবই কম দামে অকশনে ফ্রিজ দিয়ে থাকবো। আমাদের এখানে ইলেকট্রা, স্যামসাং এবং কি সিঙ্গারের এবং কি হায়ারের নানা ব্র্যান্ডের অকশনে ফ্রিজ আছে। প্রথমত আমি আপনাদেরকে গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলে দিচ্ছি। গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে যে মনে করেন আপনি আলো ভাই এদিকে দেখেন, এই মালটা লেখা আছে 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, কিন্তু আমরা 10 বছর না, আমরা ওয়ারেন্টি দিব যে 5 বছরের। 5 বছর। আর আমাদের ওয়ারেন্টিটা আমি আপনাকে প্রথমেই বলে দিচ্ছি, এই 5 বছরের মধ্যে আমাদের এই মালটা যদি কোনো প্রবলেম হয়, নতুন মাল, প্রবলেম হওয়ার প্রশ্ন উঠে না। তারপরে যদি কোনো প্রবলেম হয় 5 বছরের মধ্যে আমি নতুন একটা কম্প্রেসার আপনাদেরকে দিয়ে দিব। নতুন একটা কম্প্রেসার দিয়ে দেবো। কারণ আপনারা কুরিয়ারের মাধ্যমে মালটা পাঠাবেন, আবার আনবেন, এটা অনেক টাকা খরচ এবং কি অনেক টাকা খরচ হয়ে যাবে। তার মধ্যে এত টাকা খরচ না করে আপনি কম্প্রেসারটা নিয়ে পাঠিয়ে দিলে আপনি কম্প্রেসারটা একটা মিস্ত্রি দিয়ে লাগা নেবেন 1,000-1,200 টাকার মধ্যে। তাহলে মনে করেন এটা আপনারও সেফ, আমারও সেফ। আর এগুলো নতুন মাল, কম্প্রেসার প্রবলেম হওয়ার কোনো প্রশ্নই উঠে না। ঠিক আছে? হ্যাঁ, 100% ওকে পাবে। আবার আরেকটা কথা আছে, এইটা যদি কোনো কমপ্লেন হয় শুধু আমাকে ফোন দিয়ে দোকানে মেমোরি রিসিপ্টে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে, আমার থেকে একটা ফ্রিজ নিছে 5 বছরের মধ্যে কম্প্রেসার প্রবলেম হয়েছে, আমি নতুন একটা কম্প্রেসার দিয়ে দিব। ঠিক আছে? না না, এখানে আপনার কোনো দায়বদ্ধ নাই। এখানে রনি রিফ্রিজারেশনের দায়বদ্ধ। মালে যদি কোনো প্রবলেম হয়, হ্যাঁ হ্যাঁ, আলো জামান সেট। এখানে আমি প্রথমত আপনাদেরকে দেখাবো একটা ইলেকট্রা কোম্পানির ফ্রিজ। আপনার এটা হচ্ছে যে নর্মাল, দেখেন এটা, হ্যাঁ ইলেকট্রা। এটা কিন্তু হচ্ছে যে আপনার ডিপ, এটা কিন্তু ডিপ, হ্যাঁ 3 দরজা। এটা 3 দরজা ফ্রিজ। এ দেখেন আপনারা সবাই, এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড, বই এবং কাগজপাতি, ডিমের টাই, সব কিছু এভরিথিং যাবতীয় সব কিছুই আছে, তালা চাবি সহকারে। হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি দিব আমরা, কিন্তু এটা যেহেতু কোম্পানি অকশনে দিয়ে দিছে, কোম্পানি এটা কোনো দায়বদ্ধ না, দায়বদ্ধ আমরা। ঠিক আছে? তারপর আমি আপনাকে আরেকটা জিনিস জায়গা দেখি, আবার অনেকে ডয়ার সিস্টেম ছাড়া বোঝে, অনেকে ডয়ার সিস্টেম বোঝে। এটা হচ্ছে যে ডয়ার ছাড়া সিস্টেম। এটা কিন্তু আবার জালিওয়ালা, এটা কিন্তু আবার জালিওয়ালা ডয়ার সিস্টেম। মানে এটাতে আপনার খাসির গোস্ত, মুরগির গোস্ত, গরুর গোস্ত আলাদাভাবে রাখতে পারবে। আর এটাতে, হ্যাঁ এটাতে একসাথে সব কিছু রাখতে পারবে। আর কেউ যদি বলে ডয়ার সিস্টেমভাবে রাখবে, ডয়ার সিস্টেমভাবে রাখতে পারবে। এটা হচ্ছে যে ইলেকট্রা, স্যামসাংয়ের সাউথ ব্র্যান্ড। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ পুরোটা গ্লাস। আপনার চেহারা দেখতে পারবে, ঘরে আলমারি আনা লাগবে না, এখানে দেখতে পারবে। দেখেন এখানে কিন্তু আরেকটা জিনিস দেওয়া আছে, এটা কিন্তু কপার কন্ডেন্সার হচ্ছে তামা, মালের গায়ে লেখা আছে কপার কন্ডেন্সার। এটা কিন্তু আবার স্টেবিলাইজার লাগবে না, স্টেবিলাইজার মালের সাথে সেটিং করা আছে, এটা লেখাই আছে। এটা যদি আমি পাই চাই আপনার ভিডিওতে, আমি কিন্তু 30,000 টাকা চাইতে পারি, কিন্তু 30,000 না, আমি মাত্র আপনাদের জন্য দিব 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়। হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে যে 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি। কোনো প্রবলেম হবে, নতুন একটা মোটর, ফ্রিজের মোটর কম্প্রেসার আমি কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব 5 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে। হ্যাঁ, যেটা ওয়াদা
আমি আপনাকে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা তো সিঙ্গারের 260 লিটার আপনার, দেখেন বিশাল বড় ডিপ, বিশাল, এটা পুরোটাই ডিপ আপনার, একবার এখনও ট্যাবিং খোলা হয় নাই, নতুন মাল। এখানে আপনার নর্মালের ডেকোরেশন সব কিছু সম্পূর্ণ আছে আপনার। এটা যদি নিয়ে যাই আপনার, আমি 25,000 টাকা রাখবো, আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট করে আমি 24,500 টাকা দিয়ে দিব। আর আমি ভিডিওতে যে দামগুলো বলতেছে এগুলো কিন্তু ফিক্স প্রাইস, একদম, কেউ দামাদামি করতে পারবে না, মানে যেটা বলতেছে এটা একদমই। এখানে আরেকটা ফ্রিজ আছে সিঙ্গারের, দেখেন এটা কিন্তু কালারটা কিন্তু গর্জিয়াস, মানে এখানে নিচে একটা গর্জিয়াস, এখানে একটা গর্জিয়াস কালার দিছে, দেখেন এটা কিন্তু বিশাল বড় ডিপ। এটা হচ্ছে যে ডিপ, এটা হচ্ছে যে নর্মাল আপনার। হ্যাঁ নর্মালটা নিচে, এখানে ডিপ আছে তো খুলে দেখাইতে পারতেছি না, এখানে দেখতে পারবেন 243, এটা সিঙ্গারের ফ্রিজ, খুবই একটা দারুণ ফ্রিজ। এটা যদি এটা হচ্ছে যে কেউ নিয়ে গেলে দাম রাখবো মাত্র 24,000 টাকা, 24,000 টাকা। এখানে আরেকটা ফ্রিজ আছে দেখেন, এখানে কিন্তু জলপাই কালারের মধ্যে খুবই একটা গর্জিয়াস কালার আপনার, এখানে কিন্তু ফুল মানে কালারটা কিন্তু মারাত্মক আপনার। এখানে দেখেন এটা হচ্ছে 218 লিটার সিঙ্গারের ফ্রিজ, সেফটি ধরতে গেলে 14 সেফটি আপনার। এটা আপনার যদি কেউ নিয়ে যায় মাত্র দাম রাখবো 23,500 টাকা। হ্যাঁ মাত্র 23,500 টাকা। হ্যাঁ ওয়ারেন্টি হচ্ছে যে 5 বছর কম্প্রেসারের ওয়ারেন্টি থাকবে আপনার। আর যদি সার্ভিস ওয়ারেন্টি বলে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 6 মাসের। টুকটাক যে কোনো সমস্যা 6 মাসের মধ্যে আমরা সলভ করে দিব। আর আমাদের মাল যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে ফোনে যোগাযোগ করবে, মেমো রিসিপ্ট স্লিপ সহকারে দিয়ে দিবে, আমরা সলভ করে দিব, ঠিক আছে। আর হয়তো আমরা দোকান করব সকাল 11টার পরে, আপনি কল দিলে পাবেন 11টার পরে রাতের 9টা, সকাল 11টা থেকে রাত 9টা, এর আগে কল দিলে আপনারা পাবেন না, সকাল 11টা থেকে রাত 9টা। এখানে আরেকটা ফ্রিজ আছে দেখেন 218 লিটার। হ্যাঁ এটা কিন্তু তারা, দেখেন এই তারাটা কিন্তু মারাত্মক, আপনি যখন লাইটটা বন্ধ করে দিবেন এই তারাগুলো যেরকম আকাশে যেরকম একটা ঝিলিক মারে ওইরকম ঝিলিক মারবে। এখানে কিন্তু ডিজাইন দিয়ে দিছে আপনার। এটা কিন্তু দেখেন একবার নতুন ফ্রিজ, অকশনের উপর হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল, মানে কালারটা কিন্তু গর্জিয়াস আপনার, মারাত্মক একটা কালার। এটা যদি আমি দাম চাই কিন্তু 28,000 টাকা চাইতে পারি, কিন্তু আপনার ভিডিওর জন্য মাত্র 24,000 টাকা দিয়ে দিব। হ্যাঁ এখানে আরেকটা ফ্রিজ আছে, আমি আপনাদেরকে যেগুলো দেখাইছি এটা কোনটা সিঙ্গার ফ্রিজ, এখন দেখাবো সিঙ্গার প্রো। দেখেন এটা সিঙ্গার প্রো আপনার। আর আমাদের প্রতিটা মালই কিন্তু অরিজিনাল, দেখতে পারবেন কোনো উপরে নাম লাগানো না, অরিজিনাল মাল সিঙ্গারের। হ্যাঁ এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়, কভার টিপ কন্ডেন্সার আপনার, 800 নম্বর গ্যাস আপনার। আর আমাদের প্রতিটা মালই গ্লাস ডোর, 800 নম্বর গ্যাস, এলইডি লাইট সিস্টেমের। দেখেন এটা কিন্তু এলইডি লাইট, মানে ডয়েরটার গর্জিয়াস। আর প্রতিটা মালের সাথে একটা সুন্দর টেকনোলজি করছে, দেখেন এই জিনিসটা কিন্তু অটোমেটিক্যালি কাজ করবে, দুর্গন্ধটা টানে ফেলবে, সুগন্ধ ছড়াবে আপনার, মানে জিনিসের টেকনোলজি খুবই সুন্দর প্রতিটা ফ্রিজে সিঙ্গারের, মানে অন্যান্য কোম্পানি না, সিঙ্গারে শুধু এই টেকনোলজিটা করছে আপনার। হ্যাঁ সিঙ্গার ফ্রির সাথে এগুলো একটা ফ্রি থাকবে আপনার। দেখেন আবার নিচে অরিজিনাল সিঙ্গারের চৌকি সহকারে আছে আপনার। হ্যাঁ সবগুলোর সাথে একটা চৌকি দিয়ে দিব, যদি সিঙ্গারের চৌকি দিতে না পারে একটা স্যামসাংয়ের চৌকি দিয়ে দিব, কারণ সব মালে সিঙ্গারের চৌকি অ্যাভেলেবেল থাকে না, যদি আমি স্যামসাংয়ের চৌকি দিয়ে দিব। আর এখানে দেখেন আরেকটা সিঙ্গারের ফ্রিজ আছে, আচ্ছা এটার দাম হচ্ছে যে মাত্র আপনার ভিডিওর জন্য 24,500 টাকা মাত্র। আমি কিন্তু খুবই কম রেটে মাল বিক্রি করতেছি, সীমিত লাভে, লাভ কম সেল বেশি। আমি চাই আমার লাভ কম হোক, সেলটা বেশি থাকুক, কাস্টমার যত সেল বেশি থাকবে কাস্টমার তত বাড়বে। আর এখানে দেখেন আরেকটা ফ্রিজ আছে সিঙ্গারে 218 লিটার, একবারে নতুন ফ্রিজ, দেখেন একবারে নতুন ইনটেক। এটাতে কিন্তু টেকনোলজিটা আছে আপনার। এখানে হচ্ছে যে পুরোটা ডিপ, নিচেরটা হচ্ছে যে পুরোটা নর্মাল। এখানে তালা সিস্টেম আছে, তালা চাবি এভরিথিং সব কিছু পেয়ে যাবে। এটা কিন্তু দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই একটা মারাত্মক ডিজাইন, দেখেন এখানে কিন্তু খুবই একটা সুন্দর ডিজাইন করছে। আর এটা অরিজিনাল চৌকি সহকারে আছে, সিঙ্গারের 218 লিটার 14 সেফটি, মাত্র দাম রাখবো 22,000 টাকা, মাত্র 22,000 টাকা আপনার ভিডিওর জন্য। এবার আমি আপনাদেরকে দেখাবো ডিপ ফ্রিজ। এখন আমি আপনাদেরকে দেখাবো যে একটা সিঙ্গারের ডিপ, এখনও কিন্তু কার্টন থেকে বের করি নাই, আপনার সামনে কিন্তু কার্টন থেকে বের করতেছি ভাইয়া। দেখেন এখনও ইনটেক, দেখতে পারেন সবাই। এটা দেখেন একবার ফোম থেকে এখন বের করলাম মাত্র, দেখেন এটাও পুরোটা কিন্তু গ্লাস, পুরোটা গ্লাস ডোর, দেখেন খুবই একটা সুন্দর কালার, পুরোটা গ্লাস আপনার। আর দেখেন ভিতরে কোয়ালিটিটা সুন্দর, দেখেন এখানে তালা চাবি সব কিছু এভরিথিং কিন্তু মালের সাথে আছে এখনও বর্তমান অবস্থায়। দেখেন এটা কিন্তু এলইডি লাইট, ডিপে কিন্তু এলইডি লাইট সিস্টেমের আপনার, সব কিছু অরিজিনাল আছে। এটা লিটার ধরতে গেলে 148 লিটার আপনার, 148 লিটার ডিপ। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র দাম রাখবো 20,000 টাকা, 20,000 হলে বেশি হয়ে যাবে, আপনার ভিডিওর জন্য মাত্র
19,000 টাকা হলে দিয়ে দিব। এখানে একটা আছে সিঙ্গারের একটা অকশনের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। এটাকে অনেকে কিন্তু নতুনের মতো দেখা যায়, কিন্তু আসলে নতুন না। নতুনের মতো দেখা যাচ্ছে কিন্তু নতুন না। দেখেন এটা কিন্তু ইউজ করা, কিন্তু নতুনের মতো দেখতে ফ্রেশ। আপনার এখানে কিন্তু লাইট টাইট সব কিছু আছে। এখানে একটা সুন্দর হ্যান্ডেল আছে। এটা যদি কেউ নিয়ে যায় দাম রাখবো মাত্র 14,000 টাকা। এখানে আরেকটা ফ্রিজ আছে দেখেন 205 লিটার। হ্যাঁ না, এখনও মাত্র কার্টন থেকে খুলতেছি আপনার সামনে। আপনি আসছেন বিদায় আমি এখানে কার্টন থেকে খুলে দেখাচ্ছি। দেখেন একবারে ব্র্যান্ড নিউ, আপনার একবারে ব্র্যান্ড নিউ। দেখেন একবারে নতুন মাল। এই দেখেন একবারে ইনটেক, ভিতরে কিন্তু গ্লাস দেওয়া, ভিতরে গ্লাস সিস্টেমের, মানে ভিতরে পুরোটা গ্লাস। দরজা খুলেও ইউজ করতে পারবে, দরজা দিয়ে ইউজ করতে পারবে। এটা মাত্র 205 লিটার। হ্যাঁ, মাত্র দাম রাখবো আপনার ভিডিওর জন্য 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। যান আরও 1,000 টাকা কম, মাত্র 21,000 টাকা আপনার। এখানে আমি আপনাদেরকে এখন দেখাবো আরেকটা আইসক্রিমের ডিপ। হ্যাঁ 286 লিটার। হ্যাঁ একবারে নতুন ইনটেক ডিপ, মাত্র কার্টন থেকে বের করতেছি। এই দেখেন এটা আবার কিন্তু একটু দাগ হয়েছে বিদা দিয়েছি, এটা অনেক দামি মাল। দেখেন এটা কিন্তু একটু দাগ দুঃখ হয়েছে বিদা মালটা অকশনে দিয়ে দিছে। এই দেখেন এখানে তালা লক সিস্টেম সব কিছুই আছে আপনার। না ইউজেবল না, একটু দাগ হয়ে গেছে, বেশি দাগ হয়ে গেছে, ওই কারণে মালটা অকশনে দিয়ে দিচ্ছে। 286 লিটার। এটার দাম রাখবো 30,000 টাকা। না আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট করে মাত্র 27,000 টাকা হলো দিয়ে দিব। হ্যাঁ একবার নতুন, এখনও কার্টন করা, ওই দাগ হয়েছে বিদে মালটা অকশনে দিয়ে দিচ্ছে। শোরুম থেকে কিনতে গেলে ওগুলো একটা 60,000 62,000 টাকা নিবে, ডিসকাউন্ট দিয়ে সর্বোচ্চ আপনাকে দিবে যে 58,000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 27,000 টাকা। এবার আমি আপনাদেরকে দেখাবো এখানে ইলেকট্রা। প্রথমত ভিডিওতে দেখা দিচ্ছি ইলেকট্রা কোম্পানি হচ্ছে যে এখানে দেওয়া আছে। ইলেকট্রা হচ্ছে যে স্যামসংয়ের সাউথ ব্যান্ড। ইলেকট্রা মাল হচ্ছে যে স্যামসংয়ের সাউথ ব্যান্ড, মানে এটা ইলেকট্রা কোম্পানি আপনার স্যামসংয়ে, এটা সাউথ ব্যান্ড আর কি। আপনার এটা স্যামসংয়ের শোরুমে পাবেন। আপনার এটা যদি আপনি দেখেন একবারে নতুন। এটার সমস্যা হচ্ছে যে শুধু জালিগুলো একটু দাগ হয়ে গেছে। দেখেন দেখে দেন জালিগুলো দাগ হওয়ার কারণে মালটা অকশন দিয়ে দিছে। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র দাম রাখবো 15,000 টাকা। হ্যাঁ মাত্র 15,000 টাকা নতুন অকশনে ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা ফ্রিজ আছে দেখেন আপনার, এটাও ইলেকট্রা কোম্পানি স্যামসংয়ের, একবারে নতুন ফ্রিজ। শুধু ডয়ারগুলো হলুদ হয়ে গেছে। দেখেন আমি দেখা দিচ্ছি ডয়ারগুলো হলুদ হয়ে গেছে, ওই কারণে মালটা অকশন দিয়ে দিছে। এখনও সব কিছু অরিজিনালি আছে। এটার দাম রাখবো মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা। এখানে আরেকটা ফ্রিজ আছে দেখেন, এটা কিন্তু গ্লাসটা ফেটে গেছে, আমি দেখাই দিচ্ছি। গ্লাসটা ফেটে গেছে, মাল কিন্তু সব কিছু এভরিথিং নতুন, আপনি দেখতে পারেন। এখনও পলি পর্যন্ত খোলা হয়নি। হ্যাঁ এটা খুলে আপনার এটা খুলে আলাদাভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আবার স্টোবাজে লাগবে না, ইলেকট্রা কোম্পানির ফ্রিজে স্টোবাজে লাগবে না। কভার টিউব কন্ডেন্সার তামা, ডিজাইনের মতো, মানে এটা ডিজাইন হয়ে গেছে, না বললে বুঝতে পারবেন না। আপনি দেখেন এটা কোনো হাতও লাগবে না, ডিজাইন হয়ে গেছে আপনার। এটা যদি হ্যাঁ এটা ফেটে গেছে, আপনার নামানোর সময় ফেটে গেছে। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র দাম রাখবো 15,500 টাকা, 500 টাকা কম, মাত্র 15,000 টাকা। হ্যাঁ শুধুমাত্র গ্লাস ফেটে যাওয়ার কারণে মালটা 15,000 টাকা দিয়ে আপনার পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা ফ্রিজ আছে দেখেন, এখানে আরেকটা, এটা হচ্ছে যে পুরোটা নর্মাল, নিচেরটা হচ্ছে যে পুরোটা ডিপ আপনার। দেখেন পুরোটা ডিপ, এটা ইলেকট্রা কোম্পানি, একবার একটা সেই কালার। দেখেন পাশে কিন্তু সিলভার কালার, ভিতর আর এই পাশটা হচ্ছে পুরোটা লাল, আবার হ্যান্ডেলে কিন্তু সিলভার। এখানে তালা চাবি সব কিছু পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়। এখানে আমি আপনাদেরকে দেখাবো বিশন হচ্ছে যে একটা RFL কোম্পানির ফ্রিজ। এটা কিন্তু আপনার কোম্পানির ওয়ারেন্টি থাকবে, কোম্পানির ওয়ারেন্টি থাকবে। যদি বলে কিভাবে, এখানে দেখেন কোম্পানির ওয়ারেন্টি বই কার্ড সব কিছু আছে আপনার। এটা 10 বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। হ্যাঁ বিশনের, এটা হচ্ছে যে RFL এর মাল আর কি, বাংলাদেশি প্রোডাক্ট আপনার। দেখেন একবারে নতুন মাল। এটা যদি কেউ নিয়ে যায় আপনার ভিডিওর জন্য 23,000 টাকা রাখবো, ডিসকাউন্ট করে মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকা। এখানে আরেকটা ফ্রিজ দেখাবো সিঙ্গার 333 লিটার। এটা কিন্তু অরিজিনাল ডেকোরেশনটা নেই, আমি দেখা দিচ্ছি। দেখেন এই ডেকোরেশনটা না থাকার কারণে মালটা অকশন দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এটা গ্লাস কেটে বসাই দিচ্ছি। হ্যাঁ আমরা গ্লাস কেটে বসেছি, মাল কিন্তু নতুন। এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড বই সব কিছু আছে, নতুন মাল। এটা শুধু ডেকোরেশন না থাকার কারণে মালটা অকশন দিয়ে দিচ্ছে। এটা কিন্তু আমরা নর্মালি আমরা বিক্রি করি 27,000 28,000 টাকা, যেহেতু এটা ডেকোরেশন নাই মাত্র আমরা দিব 20,000 টাকায়। হ্যাঁ 333 লিটার। এখানে একটা সিঙ্গার ফ্রিজ আছে 273 লিটার, 273 লিটার, কভার টেপ কন্ডেন্সার, বিদ্যুৎ সাশ্রয়। দেখেন কালারটা কিন্তু আপনার মারাত্মক কালার, দেখেন মানে গর্জিয়াস একটা কালার।
আপনার একবারে ইনটেক দেখেন, একবারে ব্র্যান্ড নিউ, কোনো প্রকার কোনো ত্রুটি নেই মালটাতে, কোনো প্রকার কোনো ত্রুটি পাইলে মালটা রিটার্ন। আর ফ্রিজ নেক বা না নেক আমাদের দোকানে এসে অন্তত ঘুরে যেতে পারবে, যে আসি দেখে ভাই কী ফ্রিজ বিক্রি করতেছে। আর আমাদের ফ্রিজ আপনি টেকনিশিয়ান এনে চেক করে নিতে পারবেন, অরিজিনাল না হলে নেবেন না। আর যদি টেকনিশিয়ান এনে প্রমাণিত করতে পারে আমার এই মালগুলো কাজ করা, আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব, 1 লক্ষ টাকা পুরস্কার দিব। এই মালগুলো যদি সিঙ্গারের ইলেকট্রা কোম্পানির নতুন মাল, আবার পুরাতন না, হ্যাঁ সবগুলোর ক্ষেত্রে নতুন মাল, সবগুলোর ক্ষেত্রে আপনি টেকনিশিয়ান এনে চেক করে নিতে পারবেন। হ্যাঁ যদি টেকনিশিয়ান যদি কাজ করা হয় বলতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবে, ঠিক আছে। বিশেষ ক্ষেত্রে সিঙ্গার আর ইলেকট্রার ক্ষেত্রে, নতুন ফ্রিজের ক্ষেত্রে আপনার যেগুলো ব্র্যান্ড নিউ, যেগুলো দেখতেছেন সবগুলো একবারে ইনটেক অরিজিনাল মাল। দেখেন কিছু মালে কার্টন থাকে না, এক্সপোর্ট থাকে, দাগ হয়ে যায়, মাল ঘষা খেয়ে রং উঠে যায়, এইসব মালেই আপনার অপশন দিয়ে দেয়, মাল কিন্তু অরিজিনালই থাকে। এখানে আরেকটা ফ্রিজ আছে 333 লিটার সিঙ্গারের। আচ্ছা এটার দাম তো বলি নাই, 273 লিটার। এটার দাম হচ্ছে যে মাত্র আপনার ভিডিওর জন্য রাখবো 26,000 টাকা, মাত্র 26,000 টাকা দিয়ে দিব। এখানে আরেকটা ফ্রিজ আছে সিঙ্গার 333 লিটার, দেখেন একবারে নতুন ফ্রিজ, দেখেন একবারে ইনটেক মাল, গ্যাস সহকারে অরিজিনাল আছে, দেখে নিতে পারবে। হ্যাঁ সবগুলো চেক করে দেখে নিতে পারবে। কালারটা কিন্তু জোস, দেখেন লাল কালারের মধ্যে এখানে দাঁত কালো কালো দাঁত আপনার। হ্যাঁ এখানে একটা সুন্দর একটা ডিজাইন আছে। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র দাম রাখবো 27,000 টাকা, 333 লিটার। এখন আমি আবার চলে আসছি আপনাদেরকে আরেকটা সুন্দর একটা ফ্রিজ নিয়ে, দেখেন একবারে অকশনের নতুন মাল। এটা হচ্ছে যে এক্সট্রা তারাওয়ালা, খুবই একটা সুন্দর কালার। আপনাকে আমি বলছি তারাগুলো কিন্তু জ্বলবে, রাত্রে লাইট বন্ধ করে দেওয়ার পরে জ্বলবে। এটা বিদ্যুৎ সাশ্রয় ফ্রিজ, কভার টিপ কর্নার স্যার, আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 5 বছরের, মাত্র দাম রাখবো 24,000 টাকা আপনার। এখানে আরেকটা ফ্রিজ হচ্ছে যে আপনার এই ব্ল্যাক কালার, সবাইকে কিন্তু এতক্ষণ ধরে আমি লাল নীল সবুজ সব কিছু দেখাইছি। এই ব্ল্যাক কালার ফ্রিজটা কিন্তু মারাত্মক, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 90% মানুষই চয়েজেবল আপনার। দেখেন একবারে নতুন অপশনের ফ্রিজ, ব্ল্যাক কালার মধ্যে খুবই একটা মারাত্মক সুন্দর কালার। এটা যদি আমি দাম চাই কিন্তু 28,000 টাকা চাইতে পারি, কিন্তু না আমি 28,000 টাকা না, আমি কম প্রাইজের মধ্যে সেল বেশি করব, লাভ কম সেল বেশি, ওই কারণে আমি এটা দেবো মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা। এখানে সেম ফ্রিজ আরেকটা আছে তারা সিস্টেমের, দেখেন একবারে নতুন। হ্যাঁ এটা হচ্ছে যে 218 লিটার, এটা হচ্ছে 208 লিটার, মানে লিটারের মতো তফাৎ আছে। তাহলে 218 হলে 208, তার মানে 10 লিটার বেশ কম আছে মালের মধ্যে। এটা হচ্ছে যে আপনার 218 আপনার, এটা কিন্তু আপনার 208 লিটার আপনার। এটা কিন্তু প্রাইসটা বলছি 24,000 টাকা। আরেকটা ফ্রিজ আছে দেখেন, কিন্তু এটা কিন্তু মারাত্মক একটা, দেখেন এই ফুলটা দেখেন, কিন্তু দূর থেকে কিন্তু এটা ক্লিয়ারলি বোঝা যায়। এখানে একটা প্রজাপতিও আছে দেখতে পারবেন, এখানে কিন্তু প্রজাপতি, এখানে প্রজাপতি, মানে কালারটা কিন্তু মারাত্মক আপনার, মানে প্রজাপতি সিস্টেমের ব্লু কালার ফুলওয়ালা ভিতরে গ্লাসে, বিদ্যুৎ সাশ্রয় আপনার। দেখেন নিচেরটা হচ্ছে যে পুরোটা ডিপ, উপরেরটা হচ্ছে যে পুরোটা নর্মাল। এটা যদি নিয়ে যায় আমি দাম রাখবো মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা। এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা কিন্তু এই ফুলওয়ালা, এটার এক্সপোর্ট আছে একটা, দেখেন এটা কিন্তু গ্লাসের মধ্যে একটা হালকা একটা এক্সপোর্ট আছে। এই এক্সপোর্টটা হ্যাঁ একটা দাগ হয়ে গেছে, আমরা মেল বেরি করার সময় দাগ হয়ে গেছে। এটা কিন্তু স্টকলটের মাল, কার্টন না থাকার কারণে মালটা অপশন দিছে। আমাদের কাছে সিঙ্গারের অ্যাভেলেবেল কার্টন আছে, দিতে পারবো মালের কার্টন। দেখেন নিচেরটা হচ্ছে যে পুরোটাই ডিপ, উপরেরটা হচ্ছে যে নর্মাল এলইডি লাইট সিস্টেমের আপনার। আর আমাদের প্রতিটা ফ্রিজই বিদ্যুৎ সাশ্রয়, গ্লাস ডোর থাকবে, আর সাথে 5 বছর ওয়ারেন্টি থাকবে নতুন মালে। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র দাম রাখবো 23,000 টাকা, মাত্র 23,000। আরেকটা ফ্রিজ আছে রংধনু কালার, এটা কিন্তু নিচে ব্ল্যাক উপরে ব্লু, রংধনু কালার, খুবই একটা সুন্দর কালার আপনার। নিচেরটা হচ্ছে যে ডিপ, উপরেটা হচ্ছে যে নর্মাল, একবারে নতুন ফ্রিজ। এটা ডেকোরেশন একটা শর্ট আছে, দেখেন এখানে একটা ডেকোরেশন নাই, এখানে একটা ডেকোরেশন নাই, এই কারণে দুইটা না থাকার কারণে মালটা অপশন দিয়ে দিচ্ছে। মালে কোনো এক্সপোর্ট বা দাগ নাই, নতুন মাল, প্যাকেট সকারে কমপ্লিট আছে। ডেকোরেশনটা ছিল মানে একটু ফেটে গেছে বিদায় আমরা এটা রেখে দিয়েছি, লাগাই দিতে বললে লাগাই দিতে পারবো না, ফাটা থাকবে দুইটা ডেকোরেশন। এটা যদি নিয়ে যায় মাত্র 23,000 টাকা রাখবো। এখানে আরেকটা কালার আছে, আমি প্রথমত কালারটা দেখাইছি আপনাকে, নিচে ডিপ, এখন দেখাবো যে উপরে ডিপ, দেখেন ফুলওয়ালা। এখানেও কিন্তু সেম প্রজাপতি সিস্টেমের, মানে এটা নিচে ডিপ, এটা উপরে ডিপ। যদি কালারটা কেউ নিচে ডিপও নিতে পারবে, উপরে ডিপও নিতে পারবে। দেখেন একবারে নতুন মাল, একবারে ইনটেক মাল, 218 লিটারের। এটা যদি কোনো প্রবলেম হয় মালে, 218 লিটার নতুন একবার ইনটেক ফ্রিজ, যদি মালে কোনো প্রবলেম হয় মাল 5 বছরের ওয়ারেন্টি থাকবে, নতুন মাল একবার ইনটেক মাল, ঠিক আছে। এটার দাম রাখবো মাত্র 24,000 টাকা। এখানে আরেকটা ফ্রিজ আছে, দেখেন এটা একটু দেখা দেন, দেখেন এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে তারা, হ্যাঁ এটার মধ্যে ব্ল্যাক কালার, 218 লিটার মধ্যে ব্ল্যাক।
পুরোটা কিন্তু দেখেন খুবই একটা মারাত্মক একটা কালার। দেখেন 218 লিটার উপরে ডিপ, নিচে নর্মাল, একবার ইনটেক ফ্রিজ। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র দাম রাখবো 24,000 টাকা। এবার আমি আপনাদের কাছে সিঙ্গারের একটা 290 লিটার ফ্রিজ দেখেন, ভিতরে কিন্তু একটা দাগ দুগ আছে, বাইরে কিন্তু একবার ইনটেক। আবার দেখেন এই দেখেন একবার ইনটেক 290 লিটার। হ্যাঁ 290 লিটার। এটার ভিতরে আমি যদি পা দুইটা ঢুকে এখানে ঢুকে যেতে পারবো, থাকগুলা খুলে পা দুইটা ঢুকে যেতে পারবো সরাসরি আপনার। দেখেন এলইডি লাইট, ডিবে এলইডি লাইট। আচ্ছা, কারো সাথে যদি মনে করেন গরম লাগে, শীতকালের মধ্যে যদি গরম লাগে, সুন্দর মতো থাকগুলা বের করবে, ঢুকে যাবে, 10 মিনিট থেকে আবার বের হয়ে যাবে আপনার। এখানে দেখেন, এখানে কিন্তু মাছ, গরুর গোস্ত, মাংস, সুপার ফ্রিজার লেখা আছে। নিচে এলইডি লাইট, উপরেও এলইডি লাইট। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র দাম রাখবো 25,500 টাকা, মাত্র 25,500 টাকা। 290 লিটার ফ্রিজ পেয়ে যাচ্ছেন, বিশাল বড় ডিপ। এখানে আরেকটা ফ্রিজ আছে দেখেন 243 লিটারের। ওই দেখছিলাম যে হ্যাঁ একবারে এটা হচ্ছে যে নিচে ডিপ, ওইটা এটা হচ্ছে যে উপরে ডিপ। আচ্ছা, এগুলো আলাদা আলাদা? হ্যাঁ আলাদা, মানে কালারটা কিন্তু সেম, কিন্তু উপরে ডিপ নিচে ডিপ আপনার। এটা মাত্র দাম রাখবো এই 24,000 টাকা। আরেকটা ফ্রিজ দেখাবো সিঙ্গারের, ইনভার্টার সেরকম। হ্যাঁ এখানে কালো আছে, এখানে লাল আছে, আবার একটু লালের মধ্যে দাইর আছে, মারাত্মক কালার আর কি। 135 ভোল্টের। দেখেন নিচে, এই দেখেন নিচে কিন্তু আপনার আদা, রসুন, পেঁয়াজ রাখতে পারবে, আনকমন একটা জিনিস। এটা হচ্ছে 2022 সালের লেটেস্ট মডেল। আপনার শোরুম থেকে কিনতে গেলে এটা 48,000 টাকা দিয়ে নিতে হবে, কিন্তু আমার থেকে নিলে মাত্র 26,000 টাকা। মাত্র 26,000 টাকা। দেখেন হ্যাঁ এটা হচ্ছে লাইট টাইট এলইডি লাইট সিস্টেমের, মাত্র 26,000 টাকায় পেয়ে যাবে। এখানে আরেকটা ফ্রিজ আছে 273 লিটার সিঙ্গারের। হ্যাঁ সিঙ্গার ফ্রিজ। এখানে একটু মালের চাপাচাপি, তো মাল বেশি ওই কারণে। দেখেন এটা কিন্তু উপরে ডিপ। এটার সমস্যাটা দেখা দিয়ে দেখেন, এখানে একটু তৈরি করার সময় একটু কিন্তু ফুলে গেছে। এটা ফুলে গেছে? হ্যাঁ একটু হালকা ফুলে গেছে, ওই কারণে মালটা অকশন দিয়ে দিয়েছে, নতুন মাল একবারে এভরিথিং সব কিছু আছে মালের সাথে। 273 লিটার। এটার দাম রাখবো মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। এখানে 3 দরজা আরেকটা ইলেকট্রা ফ্রিজ। এটা কিন্তু আমি কিন্তু এখানে দেখেন আমি সব কিছু করতে পারবো, এবং কি মনে করেন বাসা থেকে বের হওয়ার সময় চুলটা আসরে জামা প্যান্ট পরি সুন্দর মতো সব কিছু ক্লিয়ারভাবে এখানে করতে পারবো, আমার থেকে আনা লাগবে না। দেখেন 3 দরজা, দেখেন আপনার একবারে মারাত্মক কালার। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র দাম রাখবো যে আপনাদের জন্য 26,000 টাকা, 25,000 টাকা ফিক্স প্রাইস। হ্যাঁ মাত্র 25,000 টাকা। এবার দেখাবো সিঙ্গারের 243 লিটার। প্রথমে একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি, এটা কিন্তু রেড কালার। দেখেন এখানে একটা কালার আছে, এটা ব্লু কালার, 243 লিটার। আমার কাছে 243-এর মধ্যে মানে আমার কাছে 3টা কালার আছে, 3টা কিন্তু মারাত্মক। লাল কালার, ব্লু কালার, ব্ল্যাক কালার। আর ডিপের ব্যাপারে তো কোনো কথাই নেই, 50-50 ডিপ, 50 নর্মাল। আপনি এটা কিন্তু ডাইরেক্ট 290 লিটারের মতো বিশাল বড় ডিপ, আপনি দেখতে পারবেন 1 হাত থেকে উঁচু, দেখছেন? আর ভিতরে গভীর হলে আপনার 1 হাত থেকেও প্রায় বেশি আপনার, মানে বিশাল বড় ডিপ। কারো থেকে যদি 50 ডিপ, 50 নর্মাল লাগে, কুরবানের গরু রাখতে পারবে, বা ডিপ ফ্রিজ কিনা লাগবে না, ডিপ ফ্রিজের কোনো প্রয়োজনই নেই। এই ফ্রিজগুলো নিলে ডিপ ফ্রিজের কোনো প্রয়োজনই নেই। এগুলো যদি নিয়ে যায় মাত্র রাখতে পারবো 24,000 টাকা করে। এইখানে আরেকটা ফ্রিজ আছে সিঙ্গারের 273 লিটার। হ্যাঁ এটা আমি দাম বলেই দিছি আপনার, যেটা একটু দাগ আছে ওটা হচ্ছে যে আপনার 25,000, আর এটা ইনটেক ব্র্যান্ড নিউ, কোনো প্রবলেম নেই মালে। এটা মাত্র দাম রাখবো আপনার 26,000 টাকা, 26,000 টাকা। আর আমাদের এই ঠিকানাটা বলে দিই, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে যে আপনার যদি ঢাকার দিক থেকে আসেন বলবেন যে ভাটিয়ালি চেয়ারম্যান গাটা নামাই দিতে। আর যদি চট্টগ্রামের দিক থেকে আসেন তাহলে আপনি ভাটিয়ালি চেয়ারম্যান গাটা মেইন রোডের সাথে নামাই দিতে। চেয়ারম্যান গাটা একটা মসজিদ আছে, মসজিদের চেয়ারম্যান গাটা মসজিদের রাস্তার বরাবর একবারে পশ্চিম পাশে আমাদের দোকান, মেইন রোডের সাথে। হ্যাঁ রবিন ভাইয়ের দোকান বলে ফ্রিজের দেখা দিবে। আর আমাদের ভিডিওতে যে ফ্রিজগুলো পছন্দ হবে সরাসরি কল না দিয়ে আমাদের নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ফ্রিজের ছবিটা, যে ফ্রিজটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফ্রিজটার ছবি দিয়ে দিয়ে ইমোতে কথাবার্তার মাধ্যমে ভিডিওগুলো দেখাই দিয়ে সব কিছু চালাই ঠান্ডা দেখা দিয়ে আমরা মালটা কুরিয়ার করে দিব। ঠিক আছে, আগে 4,000 টাকা অ্যাডভান্স করতে হবে। মাল নেওয়ার আগে যেটা পছন্দ হয় কথাবার্তা হলে ফাইনাল হলে 4,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন করে দিব। কুরিয়ার থেকে মালটা বুঝে নিয়ে বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে দিবে। তাহলে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, ব্ল্যাক কালার, ইলেকট্রা কোম্পানি, স্যামসংয়ের। এটা কিন্তু নতুন, একবারে নতুন ফ্রিজ ছিল। দেখেন এখানে কিন্তু প্যাকেট করা, দেখেন হ্যাঁ বক্সগুলো এখনও প্যাকেট করা, একবারে ইনটেক মাল।
আর কারো কাছে যদি সন্দেহ লাগে দেখেন এখানে কিন্তু এখনো ট্যাপ মারা, দেখেন একবারে ইনটেক সব কিছু। এখানে ডেকোরেশনগুলো লাগানো হয়নি, বাইরের দেশ থেকে যেভাবে আসছে ওইভাবে, শুধু ডেকোরেশনটা এখান থেকে পলিথিন থেকে খুলে এখানে লাগাই দিবে। আর মালের ক্যাটালগ বই সব কিছু, চাবি ক্যাটালগ বই সব কিছু এখানে আছে মালের সাথে। আপনার এটার দাম রাখবো মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা। এখানে আরেকটা আছে সেম ইলেকট্রা, এটা লিটার ধরতে গেলে 118 লিটার, আপনার 178 লিটার, সরি 178 লিটার, এটা 178 লিটার। এটা হচ্ছে যে সোনালি কালার, দেখেন মানে সোনালি কালারের মধ্যে মারাত্মক একটা কালার। এ দেখেন এটা হচ্ছে যে নিচেটা হচ্ছে ডিপ, উপরটা হচ্ছে নর্মাল, সেম প্রাইস 17,500 টাকা। ইলেকট্রা কোম্পানি আরেকটা ফ্রিজ দেখাবো, দেখেন কালারটা কিন্তু মানে ব্র্যান্ডেড কালার, পুরোটাই ব্র্যান্ডেড কালার, উপর হচ্ছে যে ডিপ। এটা সমস্যা হচ্ছে যে এই থাকটা না থাকার কারণে মালটা অপশন দিয়েছে, আমরা একটা থাক লাগাই দিব, নতুন থাক লাগাই দিব। মালে কিন্তু ইনটেক বই চাবি সব কিছু থাকবে। এটার দাম রাখবো মাত্র 15,500 টাকা। এখানে আরেকটা সিঙ্গার ফ্রিজ আছে, দেখেন গ্লাসটা কিন্তু নিচে ডোরটা ভাঙা, মানে গ্লাসটা ফেটে যাওয়ার কারণে মালটা অকশন হয়ে গেছে, মানে ডিজাইনের মতো হয়ে গেছে আর কি। দেখেন একবারে নতুন ফ্রিজ, মাত্র দাম রাখবো 14,500 টাকা। এখানে একটা ফ্রিজ আছে সিঙ্গার 333 লিটার, 333 লিটার, এটার দাম রাখবো আপনার 26,000 টাকা, মাত্র 26,000 টাকা। এখানে রিটেল কোম্পানি 178 লিটার সেম আরেকটা ফ্রিজ আছে, দেখতে পারবেন, দেখেন একবারে নতুন। এটার দাম রাখবো 17,500 টাকা। এখানে আরেকটা 3 দরজা ফ্রিজ আছে, দেখেন আপনাকে কিন্তু দেখা যাচ্ছে ভাইজান, দেখছেন 3 দরজা একবার নতুন ফ্রিজ। আপনার এইগুলো কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আমার কাছে আছে, যে 3-4টা করে কেউ যদি পাইকারি নিতে চাই, পাইকারি সিস্টেম একটা পাইকারি রেট ধরে কথাবার্তার মাধ্যমে দিতে পারবো। হ্যাঁ এই অ্যাভেলেবেল আছে, ধরেন না 8-10টার মতো আছে আমার কাছে বর্তমান অবস্থায়। তারপরে কেউ যদি পাইকারি চায়, সিঙ্গারের মাল হোক, ইলেকট্রা মাল হোক, যে কোনো মাল পাইকারি কথাবার্তার মাধ্যমে দেওয়া যাবে। এটা 25,000 টাকা, পাইকারি নিলে একটা কথাবার্তার মাধ্যমে দেওয়া যাবে। এখানে আরেকটা সিঙ্গার ফ্রিজ আছে, দেখেন 208 লিটার, নিচে ডয়ার সিস্টেম, উপরে নর্মাল, দেখেন ইনটেক একটা ফ্রিজ। এটার দাম রাখবো মাত্র 24,000 টাকা। এখানে আরেকটা ফ্রিজ আছে ইলেকট্রা, এটা কিন্তু শুধু এই জালিটা দেখেন, সবাইকে দেখাই দিচ্ছি, এই দেখেন মাল কিন্তু ব্র্যান্ড নিউ। এই জালিটা কিন্তু একটু রং উঠে গেছে, ওই কারণে অপশন দিয়েছে, জালিটা শুধু আমরা একটু পেন্ট করে দেবো, রং করে দিব, আর সব কিছু ইনটেক, এভরিথিং ইনটেক। এটা কিন্তু চাইলে আমরা রং করে দিতে পারতাম, কিন্তু আপনার ভিডিওর জন্য আমরা বসে আছি, মানে ভিডিও করার পরে কাস্টমারকে দেখাই তারপরে রং করে দিব, ঠিক আছে। এটা কিন্তু একটা স্প্রে মার দিলে হয়ে যাবে, একবারে নতুন মাল অকশনের। এখানে যদি দেখেন তালা চাবি আপনার ক্যাটালগ বই, একবারে আইসক্রিমের টাই, ডিমের টাই, সব কিছু কিন্তু ডবল ডবল আছেই আপনার। এখানে কিন্তু এলইডি লাইট সিস্টেমের, এখানে সুইচ সিস্টেমের। এটা মাত্র দাম রাখবো 15,500 টাকা। ইলেকট্রা কোম্পানি, স্যামসাংয়ের ব্র্যান্ড, নতুন একবার ইনটেক কার্টন থাকবে, অরিজিনাল ইলেকট্রা কোম্পানির কার্টন সহকারে থাকবে। এটা সিঙ্গারের 198 লিটার ফ্রিজ, দেখেন একবারে কালারটা মারাত্মক কালার, দেখেন উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল। দেখেন এখানে কিন্তু ফুল দেখছেন, পুরোটা ব্ল্যাক, এখানে একটু এই লাল কালারের একটু ফুল বিদ্যুৎ সাশ্রয়। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র দাম রাখবো 20,000 টাকা। আর যে আপনার ভিডিও শেয়ার করবে, লাইক করবে, আমার ভিডিও শেয়ার করবে, লাইক করবে, তার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এখানে আরেকটা ফ্রিজ আছে, দেখেন এটা কিন্তু সেম, মানে এটা ব্ল্যাক কালার, এটা লাল কালার, মানে কালার দেখে নিতে পারবে। এটা কিন্তু লাল কালার ফুল, এটা কিন্তু ব্ল্যাক কালার ফুল। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র দাম রাখবো সেম 20,000 টাকা। এখানে আরেকটা ফ্রিজ আছে ইলেকট্রা, দেখেন আমরা কিন্তু শোরুম রেট থেকে কত কমে দিচ্ছি। নগদ মূল্য 33,000 টাকা, নগদ মূল্য আছে 33,000, কিস্তি মূল্য আছে 38,000, ঠিক আছে। মাসিক জমা 13,400 আপনার, মাসিক জমা 2,050 টাকা করে মাসিক জমা আপনার। দেখেন 33,000 টাকার ফ্রিজ আমরা দিব মাত্র 17,000 টাকায়, একবারে নতুন। দেখেন মাত্র 17,000 টাকায় দিব, একবারে ইনটেক ফ্রিজ, গ্লাস ডোর আপনার। যে আমার ভিডিওতে প্রতিটা ভিডিওই বেশি বেশি করে শেয়ার করবে, তার জন্য প্রতিটা মালে 1,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ এটা কিন্তু কনফার্ম, আর আমাকে দেখাইতে হবে স্ক্রিনশট দিয়ে কয়বার শেয়ার করছে, ঠিক আছে। শেয়ার করলে আমি 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো প্রতিটা মালেই আপনার। হ্যাঁ আবার দেখা হবে, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।